ॐ सर्वमंगल मंगल्ये शिवे सर्वार्थ स्वाधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणि नमस्तुते। सृष्टि स्थिति विनाशानं शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमयी नारायणि नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
এমন দেশের সেরা, এসে ছাত্র দিয়ে তৈরি ভেবে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথায় খুঁজে পাবে না তো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, এত কৃষ্ণ নদী তাহার, কোথায় এমন ধুম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র, আকাশ কালে মেশে এমন ভালো লিপাত দিয়ে ঢেউ খেলে যায় বাতাস তাহার দেশে, এমন দেশটি কোথায় খুঁজে পাবে না তো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সকাল থেকে করছি মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুটো এরকম সবে, না হয় জানাই সত্যি হলো তাই। একদিনকে দুপুর বেলা হলো, বিকেল হলো মনে করতে নেই, আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে। পোকাটাকে ঘাসিলাতে যাবার পথে চুচুচি রাখো, মায়ের কাছে বাবার কাছে করছে বাকুম বাকুম। সাঁতার দেখি মাটির মতো চলন তো সব কাছে, এক এক রকম রঙে ফোটে, এক এক রকম নাচে। ও মা দেখো নৃত্য নাট্য, যেই বলেছে
আমি মা বটিকার বড্ড তোমার বেশ ফাজলামি। চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজন এসো, আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশব। কদিন পরে চুলকা শোনো দেওয়াল জুড়ে কি কি কবিকার শৈলা তুমি মুক্তি জানো তো কি? ক্লাসের মধ্যে যে বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার বাড়ির মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার জানো না শুনি কখনো। বলি না তো সেসব কথা, সামনে থাকে খুব কিন্তু শরীর আছে কি কেমনি দেখো আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আজকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার। বর্ষের যে অনুষ্ঠান সূচি আমি শুভ সূচনা ঘটিয়েছি এই প্রভাতের মাধ্যমে এই তারপর আসলে কাঁচা আগুন নয়টি শরীরে রক্ত মাংস আচ্ছা সবার আছে মুক্তকান্না ভাই প্রতিমা রোজে সত্যি করলে বৃষ্টি করে শুধু যখন খুশি মনে হয় খুশি সাথে হাসির সুরা তোমার আল্লাহ হেসে উঠে আর কোনোদিনের নারীর মাথা নিম্ন ভগনে আকার ভগনে তিরিশটা হলো আর নাই রে গাছ তোরা গাছ ঘরের বাইরে ভগনের ঘর ঘরে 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 আউসের ক্ষেত চলে বড় বড় কালী মাকা লেগে ওখানে আবার ঘনিয়েছে দেখো চাইরে গাছ তোরা গাছটি ঘরের বাইরে ওই যাতে শোনো ঘন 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 বগলেরই আমি ঘুরলো এখনই আবার আমি বেড়াটুকু চাইলে দুয়ারে দাঁড়াই ওকে দেখো দেখো মাঠে গেছে তারা ফিরে এসেছি সকাল বেলা কি জানি কোথায় সারাদিন আগে কুয়ালে এখনই আবার হবে বেড়াটুকু চাইলে
আজকের শুভ সূচনা সমস্ত কিছু ধরে রাখতে পারবো না। প্রচারিত মাইকটা চলছে, সে মাইকটাকে অনুভূতি বন্ধ করুন। টিকিটের প্রচারিত মাইকটা চলছে, অনুভূতি সেটাকে বন্ধ করুন। আমরা
গাছপালা চমুকে সুরে সুরে কত পাঁচ কিটকিটি ক্যাচ ক্যাচ যত পাই যত তুরু তুরু টুক টুক তোর গানে বাবুরাম বাবুরে কত বাবুরে আই বাবা দেখে যা দুটো ধরে যেটাকে চুন নেই তিন নেই নুন নেই ছোটে নাকি হাতে না কাউকে যে কাটে না করে না কো পোষ পান মানে না কো দোষ নেই কোনো উৎপাত খাই শুধু দুধ ভাত সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেলে রান্না করে রান্না সাপুরে সুকুমার রায় বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা যে সাপের চোখ নেই সিং নেই নখ নেই ছোটে নাকি হাঁটে না কাউকে যে কাটে না করে না কো ফস ফাস মারে না কো ধুস ধাস নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিন ঠান্ডা। নমস্কার। বাবুরাম সাপুরে সুকুমার বাবুরাম সাপুরে কোথায় যাই বাপুরে আয় বাবা রেখে যা দুটো সাপ রেখে যা এই সাপে সিং নেই নখ নেই ছোট নাকি হাতে না কাউকে যে কাটে না করে না কো ফুস ফাস মারে না কো দুই এই কোনো উৎপাত খায় শুধু উৎপাত সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। আমি কবি সুকুমার রায় পেঁচা কয় পেঁচানি খাসা তোর চাচানি শুনে শুনে আনমন নাচে মোর পানমন মাজা গলা চাচা সু আল্লাদে ভরপুর গলা চেরা ধমকে গাছপালা চমকে সুরে সুরে কত পেজ গীত কিরি ক্যাচ ক্যাচ যত ভয় যত দুঃখ তরু তরু টুক টুক তোর গানে পেঁচিয়ে সব ভুলে গেছি রে চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনয়ন। বলছি কবিতার বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই ছোটে নাকি হাঁটে না কাউকে যে কাটে না করে না কো ফোস ফাস মারে না কো ধুস ধাস নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। নমস্কার। একটি কবিতা বলে শোনাচ্ছি সুকুমারের লেখা পেঁচার পেঁচানি পেঁচা করে পেঁচানি খাসা তোর চাচানি শুনে শুনে মন নাচে মন প্রাণ মন মাজা গলা চাপে সুর আহ্লাদে ভরপুর গলা চেরা গোমুখে গাছপালা চমকে শুনে শুনে কত প্যাস গীত কিরি ক্যাচ ক্যাচ যত ভয় যত দুঃখ দুরু দুরু দুঃখ দুঃখ তোর গানে পেঁচিয়ে সব ভুলে গেছি রে দুনান। এতক্ষণ আসতে পারিনি সঞ্জিত হালদার এসছে। কোথা যাস বাপুরে আয় বাবা দেখে যা দুটি সাপ রেখে যা যে সাপে চোখ নাই সিং নাই নখ নাই ছোটে নাকি হাঁটে না দুধ ভাত সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত তেলে মেরে ডান্ডা
করে দিয়ে ঠান্ডা নমস্কার। পেঁচা আর পেঁচানি সুকুমার রায়ের লেখা। পেঁচা কর পেঁচানি খাসা তোর চেঁচানি। শুনে শুনে আন মন নাচে মোর প্রাণ মন মাজা গলা চাচা সুর আহ্লাদে ভরপুর। গলা চেরা গমকে গাছপালা চমকে সুরে সুরে কত প্যাঁচ গিটকিরি ক্যাচ ক্যাচ। যত ভয় যত ধূপ দুরু দুরু ধুক ধুক তোর গালে দেখি রে সব ভুলে গেছি রে। চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনয়ন। নমস্কার। লেখা পেঁচা কর পেঁচানি খাসা তোর চেঁচানি। শুনে শুনে আর মন নাচে মোর প্রাণ মন মাজা গলা চাটা সুর আহ্লাদে ভরপুর। গলা চেরা গমকে গাছপালা চমকে সুরে সুরে কত প্যাচ গিটকিরি ক্যাচ ক্যাচ। সব রেখে যা যে তাতে চোখ নেই সিং নেই লোক নেই ছোটে নাকি হাঁটে না কাউকে যে কাটে না করে না কো ফসফাস মারে না কো ঢুস ঢাস নেই কোনো উৎপাত খাই শুধু দুধ ভাত। সেই সব জানতো গোটা দুই আনতো তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। নমস্কার। এই পর্যায়ের ক বিভাগের আমরা শেষ পর্যায়ে পৌঁছে চমকে গাছপালা চমকে শুনে শুনে কত প্যাঁচ কিরি ক্যাচ ক্যাচ। যত ভয় যত দুঃখ দুরু দুরু ধুক ধুক তোর গালে পেঁচি রে সব ভুলে গেছি রে। চাঁদ মুখে মিটে গান শুনে ঝরে দুনয়ন। নমস্কার। এই ক গ্রুপে সৌম্যদীপ দে যে প্রতিযোগী আগে হয়তো নাম আমরা বলেছিলাম, সে আসেনি। বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুরের গাছ আছে না ওটা না আসতে গিয়ে এক বড় কাস্তে গিয়ে গাছে গিয়ে যে চড়েছি ছোটে এক ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছে সোরার জোরে। প্রভুতার মালির ঘাড়ি সে ছিল গাছের আড়াই। বেটা ভাই বড় নাচ্চা দুমাদম দিল গোটা দিচ্ছার দিল খুব কেলো ঘুষি একেবারে জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপুর দেহ চাগিয়ে কাপড় লাভের কাছে না চড়ে কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মোরাত করে পড়েছি সরাত জোরে। ওর বিপদ মালির ঘাড়ি সে ছিল গাছের আড়ি। বেটা ভাই বড় নাচ্ছা দুমাদুনি গোটা দিচ্ছার দিলে খুব কেল ঘুষি একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে কাপড় দেওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে ডিঙ্গ দেয়াল দেখি এক ভিড়ে শিয়াল। ঘোড়াটা দাঁড়িয়ে হতা দেখেছি আঁকি হতা কুকুরও জুড়লে ছুটা আমি কই কমবো বাবার পুকুরেই পড়লে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গুলে ফুকি গিয়ে বসতে ঘরে যেন পান আসলো ধরে যেন ইয়া বড় কাটতে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। ওর বিপদ মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নাচ্ছা ধুমাধুম গোটা দুধ চার দিলে খুব কিল ঘুষি একদম জোরসে ঠুসি। লাফিয়ে ডিঙ্গ দেয়াল দেখি এক ভিটে শিয়াল। ভোলাটা দাঁড়িয়ে ওটা দেখে যেই আটকে ওটা কুকুরও জুড়লে ছোটা আমি কই কমবো কাবার কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বসতে ঘরে যেন প্রাণ আর কুকুরে সে কি বাস করলে তারা। বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুরের গাছ আছে না হতো না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছের মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নাচ্ছা দুমাদুম গোটা দুচ্ছা দিলে খুব কিল ঘুষি একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দেহ চাগিয়ে কাপড় লাফিয়ে ডিঙ্গ দেয়াল দেখি এক ভিড়ে শিয়াল। আরে শিয়াল দাদা ওটা দাঁড়িয়ে হতো
দেখে যাই আজকে ওটা কুকুর ঝুললো ছোটা আমি কই কর্ম কাবার কুড়ে তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা সে কি ভাই যাইরা ভুলা মালির পিডনি গুলা আবুদের ডাল পুকুরে সে কি বাস করলে তারা বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না ডাল বড় কাছে নিয়ে গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে পড়বি পড় মালির ধারে সে ছিল গাছের আড়ে বেটা ভাই বড় আচ্ছা ধুমাধুম বাবা মরাত করে পড়েছি সরাত জোরে পড়বি পড় মালির ঘাড়ে সে ছিল গাছের ভুসি একদম জস্রে ঠুসি আমিও দাগিয়ে কাপড় দেহ চাগিয়ে কাপড় লাফিয়ে ডিম দেয়াল দেখি এক বিচড়ে শেয়াল আরে দেখ শেয়াল কথা বলাটা দাঁড়িয়ে ওটা দেখে যাই আজকে ওটা কুকুর জুড়লে ছোটা আমি কই কম বাবা কুকুরই করবে বাবার বাবা গো মা গো গুনে বাচ্চা গলা চাষা আলোতে পড়াশু গলা চেরা গমক গাছপালা চমক সুরে সুরে কত প্যাট গিট কিরি ক্যাচ ক্যাচ মুখে মুখে শুনে ছড়ে তোমার নমস্কার আর কিছু না ছড়ে ওদের দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রান্না ঘরের পরে জানা জোড়া দিঘির মাঠে দুধু করে যেদিক পানে চাই কোনোখানে জলমানব নাই আর তুমি জানো এখন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এরকম কথা আমি বলছি ভয় করো না বাবু ওই দেখা যায় মরা নদী ভালো আমরা কোথায় যাচ্ছি কে তো জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি আমায় ডেকে বললে দিঘির পাড়ে ওই যে কিসের রাঙা ঘোড়ার পরে বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যেদিক পারে চাই কোনোখানে জনমানব নাই ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে অন্ধকারে দেখা যায় না ভালো উঠে কিসের আলো এমন সময় হার পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি জানো তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন না করো হাতে লাঠি মাথায় ঝাপড়া চুল কানে তাদের গোজা জমা তোদের সেরে শুনি তারা লক্ষ্য দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হরে রে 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 তুমি বললে যাস না খোকা রে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ আমার পরম স্নেহাস্পদ অন্যতম বিচারক শিবশঙ্কর কুণ্ডু এখানে উপস্থিত মায়েরা তাদের সংখ্যাই বেশি আর ছেলেরা যারা আছে তাদেরকে বলি আমার বয়স প্রায় ৮০ আমি এই গ্রামে তবে আমি দেখিনি আমার খুব ভালো লাগলো এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা এবং এই জন্য যে একটা আগ্রহ আছে একটা আবেগ আছে এই দেখে আমার খুব ভালো লাগলো যারা এই কাজ করেছেন তারা সত্যি আশীর্বাদ ও ধন্যবাদের পাত্র আমি তাদেরকে সর্বান্তকরণে আশীর্বাদ করছি আমি বলি আমার ছোটবেলায় থেকে প্রায় যৌবনকাল পর্যন্ত অনেক আবৃত্তি প্রতিযোগিতায় যোগদানের সৌভাগ্য আমার হয়েছে অনেক পুরস্কারও পেয়েছি আমি এখানে এই আবৃত্তি প্রতিযোগিতায় একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না কেন শেখানো হচ্ছে না
আমি একটা কবিতা পড়ব সুকুমার রায়ের এই লিচু চোর। এই কণ্ঠস্বরের যে ভাব অনুযায়ী কণ্ঠস্বরের গতি, তেজ, তার তারতম্য হয়, এদিকে লক্ষ্য রাখার একান্ত প্রয়োজন আছে। এবং আবৃত্তিতে মূল কথা, যদি মুখস্থটাই কবিতা না থাকে, এদিকে আমাদের ওই বাচ্চাদের বিশেষ দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে, তারা যেন এদিকটা তাকান। আমি এই কদিনের মধ্যে আমার হারিয়ে যাওয়া পূর্ণ অতীত যদি আবার ফিরে আসে, আবার তাকে নিবিড় করে যদি পাই, তাহলে তার চেয়ে ভালো আর কিছু হয় না। আমি আজকের এই অনুষ্ঠানে এখানে সব একটা একটা করছি, ছবি তুলে নেবেন। হ্যাঁ